আমাকে লক্ষ্মীমন্ত বউ বলেও ন্যায়রত্ন ঠাকুরের কথায় আমাকে তাড়িয়ে দিলেন। আমি ব্রজর নামে পুজো দিতে যাচ্ছি। ছেলেটা আমার মনে বড্ড আঘাত পেয়েছে। এখন যদি সত্যি সত্যি ওর ভালো মন্দ কিছু একটা হয়ে যায় না, তাহলে তাহলে আমি আপনাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না, কোনো দিন না। মোটা পণ নিয়ে আমি ব্রজর আবার বিয়ে দেব। এই বিয়েটা ব্রজ ভুলেই যাবে। আমি জমিদার, সমাজের আর 5 জনকে নিয়ে আমায় চলতে হয়। ওই কুলোটা কলঙ্কিনীর মেয়েকে এই বাড়ির বউ করে রাখলে সমাজে আমার মানহানি হতো। তাই যা করেছি ঠিক করেছি। যে মেয়ে রাধা মাধবের হারিয়ে যাওয়া মুকুট খুঁজে দিল, তাকে কিনা আপনি কলঙ্কিনী বলছেন? ওর ওপর ঈশ্বরের আশীর্বাদ আছে, আপনি সেটা বুঝলেন না। কত আশা করে তার সর্বস্ব দিয়ে আমার বিয়ে দিয়েছিল। ভেবেছিল আমি জমিদার বাড়ির বউ হয়ে খুব সুখী হব। সুখ, এই ভরা মুখ নিয়ে কি করে দাঁড়াবো আমি তার সামনে? কি গো দিদি, তুমি উঠে পড়েছ? আরে ময়না, কি হয়েছে রে তোর? কাল সারা রাত না ঘুমিয়ে আকাশ পাতাল কি সব ভাবলি? তোর মেয়ের তো বিয়ে হয়ে গেছে, এখন আর চিন্তা কি? চিন্তা আছে গো দিদি, সেটা উদ্ধার হয়ে গেলেই আমি নিশ্চিন্ত হয়ে যাব। তখন জমের বাড়ি থেকে ডাক এলেও আমি হাসতে হাসতে চলে যাব। কি রে, কি করছিস? কি করছিস বলবি তো? কি করছিস? অষ্টমঙ্গলায় মেয়ে জামাই আসবে না, ওদের তো আদর যত্ন করতে হবে। জমিদার জামাই ঠিকমতো আদর আপ্যায়ন না করলে আমার মেয়ের মান থাকবে না গো দিদি। এদিকে হাতেও তো কিছু নেই, তাই দেখছি যদি কিছু পাই, অন্তত বেচে তো কয়েকটা টাকা পাওয়া যাবে। ধন্যী মা বটে তুই, ঘরে যা কিছু ছিল
সব দিয়ে তো মেয়েটার বিয়ে দিলি, এখন নিজে কি খাবি তার নেই ঠিক। হ্যাঁ রে, কি বেচবি? ঘরে আর কি আছে বেচার মতো? কতদিন আর শাক সেদ্ধ করে খাবি? এভাবে কিভাবে বাঁচবি বলতো? আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে গো দিদি। আমার পিপি সত্যি সত্যি রাজরানী হয়ে গেছে। এখন শুধু এই কর্তব্যটুকু সেরে ফেলতে পারলেই বাঁচি। তখন আমায় কে কি বললো, কে কি ক্ষতি করলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। প্রফুল্ল, তুমি তুমি যাওনি, তুমি আছো। আমি জানতাম তুমি যাবে না। আমাকে ছেড়ে তুমি যেতেই পারো না। আমরা যে জন্ম জন্মান্তরের বন্ধনে জড়িয়ে পড়েছি প্রফুল্ল। কি হলো? মুখ তোলো, কথা বলো, আমার দিকে তাকাও প্রফুল্ল। অভিমান হয়েছে বুঝি? বাবা মশাই ওরকমই, তিনি গুরুজন, পিতা স্বর্গ পিতা ধর্ম, তাই তার মুখের উপর প্রতিবাদ করতে পারি না। কিন্তু আমি জানতাম আমার কষ্টটা তুমি বুঝবে। আমি তোমাকে ছাড়া যে বাঁচবো না প্রফুল্ল। আমি তোমাকে আর কোথাও যেতে দেব না। সারাটা জীবন আমার বুকে আগলে রাখবো। প্রফুল্ল।